Assalamu alaikum. Hello and welcome to our channel Lekhapora Online. This is Mahmoud Karim, your host for the grammar classes, and today we will learn about the 15th and the last part of sentence connectors. Today's class will be very much emotional for me because we have come through a lot, right? We have been through a lot of grammatical session. We have learned a lot of things, and also we unfortunately we have forgotten a lot of things, right? But the main and the real fact that make us different from other students are we are practicing and they are don't. Practicing is such a thing that has no alteration. Those students who practice regularly will be much more successful and much more up to the mountain than other students. Those who practice while practicing, you may make mistakes, you may face dilemma, or you may fall behind, but you have to get up and you have to rise up and practice much more so that you can be perfect on or you can be the best whatever you do. So practicing has no alteration. We have to practice every day so that we can become much more effective and much more a better version of ourselves. So we have been through a lot of grammatical session, and this is the cherry on the top. So this is the last class of this session, and yet the overall grammatical classes. I will not talk about new grammatical session again. After this class, in near future classes, I will be cracking all the board questions. I will show you how to solve any kind of board question in the exam hall much more effectively and much more solvingly, and how can you answer the grammatical terms, even the writing part of any grammatical question very fast and very effectively, and how can you cut off almost 90 to 95 marks by any kind of with any kind of English second paper questions. So I hope that you all will watch my video from start to finish. But before that, I always welcome the newcomers, right? So those who are new to my channel and join my classes today, thank you very much for joining my class. I am pretty much sure that you all will have a great time while learning with me, because we are making our educational videos according to your syllabus and textbook, so that you can learn something and you can be prepared for any kind of further exams. And we are not just talking about the things only on your textbook, we are talking about the overall fact of any kind of grammatical sessions, so that you can be so that you can prepare yourself, and at the same time you can use that skills and knowledges on your English speaking course. So our class is as much as important for you and all the students around you, because we are not just making classes for class 9 and 10, we are making classes from class 6 to class 10, every subject and every topics. So please do subscribe to our channel and share our classes to all the students around you. And those who are already our subscribers and watching our videos regularly, thank you very much for watching our videos, and thank you very much for staying with us. You inspires me a lot to and you push me to the farthest end of my limitations, so that I can push myself to work very hard to give something much more better to you. So thank you very much for staying with me all the time. And if you face any dilemma in any session or any session of grammatical terms, I will talk to it again. So please let me know in the comment section that if you face any problem. So no more talking, let's get started. Today there's another thing, that today's class will be very much mixed up, because on my other classes, my earlier classes are all about some familiar and similar words, right? When if you see any of my videos, I talked about some words that are similar in meaning and similar in working. Like in the 14th part of this session, I talked about how to explain something by giving any example, or telling about the main motive or reason of that task, right? If you see part 13, I talked about the expression. How can we express our expression by some wordings and by some speeches, right? But today's class will be all mixed up, because today we will learn about a lot of things, and we will be using words like though, although, enough to, yet, to the last, to the end, at the end, as it were, as if, as though, many days ago, long ago, long time ago, in the past, once upon a time, and in the past, despite, in spite of, though, although, and this kind of words. So there's a lot to learn today, so I hope that you all will watch my video from start to finish. So no more talking, let's get started. Please grab your seat on the first bench and take a pen and a notebook, so that you can write all the rules down. And please
take a sharp eye on my class and listen to me very carefully. Today I will start my class with rule 51. If we stand by rule 51, we can see a single word, enough to. Whenever we are explaining about someone or explaining about the characteristics of someone or something, and when we are trying to tell something about, then we might have to mention the quantity of that thing, or the quantity of the characteristics or the quality of that thing or those persons, right? So whenever we are up to mention the quantity, and either it is up to our mark, more than our need or less than our need, we can use this word enough to. If we learn it on Bangla, enough to অর্থ যথেষ্ট। যখনই আমরা কোনো জিনিসকে যথেষ্ট আছে বা নাই, অর্থাৎ আমাদের যতটুকু প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে আছে বা নাই এরকম বোঝাতে যাব বা এরকম বলার চেষ্টা করব, তখন আমরা কিন্তু সেখানে ইনাফ বসাতে পারবো। ইনাফ অর্থ যথেষ্ট। এখন যদি আমরা বলি যথেষ্ট নাই, শুধুমাত্র নট ইনাফ কথাটি বললে কিন্তু হয় কি যথেষ্ট নয় বা পর্যাপ্ত নয় কথাটি বোঝা যায়। সো আশা করি এই রুলটা খুব ভালোভাবে তোমরা শিখবে এবং তোমাদের ফিলিং দ্য ব্ল্যাঙ্কসে কাজে লাগাবে। যেমন দেখো এখানে দেওয়া আছে কোনো বৈশিষ্ট্যের পর্যাপ্ততা বা অপর্যাপ্ততার কারণে কোনো কাজ সংগঠিত হলে বা না হলে সেই কাজের ভার্বটির আগে এই লিঙ্কারটি বসে। যেমন দেখো দেওয়া আছে she was not meritorious enough to get GPA 5, সে পর্যাপ্ত পরিমাণে মেধাবী ছিল না GPA 5 পাওয়ার জন্য। তারপর দেখো the girl is intelligent enough to understand the question, অর্থাৎ হলো মেয়েটি পর্যাপ্ত পরিমাণে ইন্টেলিজেন্ট ছিল, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে জ্ঞানী ছিল প্রশ্নটি বোঝার জন্য। তারপরে হি ইজ নট স্ট্রং ইনাফ টু ক্যারি দ্য লোড, অর্থাৎ সে পর্যাপ্ত পরিমাণে শক্তিশালী ছিল না, অর্থাৎ সে পর্যাপ্ত পরিমাণে শক্তিশালী ছিল না কি করার জন্য, লোডটা অর্থাৎ বোঝাটা ক্যারি করার জন্য। তার মানে কোনো কিছু পর্যাপ্ত পরিমাণে আছে বা নাই, কোনো কিছু পর্যাপ্ত পরিমাণে আছে থাকলে ইনাফ ব্যবহার করতে পারবো, কোনো কিছু পর্যাপ্ত পরিমাণে যদি না থাকে তখন আমরা ইনাফ ব্যবহার করতে পারবো। আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। ইফ উই মুভ অন টু রুল 52, we can see two familiar words, though, although. We saw these words a lot, right? You practiced on these words a lot. If you are a regular watcher of our class, and if you are a regular attendance of our class, then you can know very much well that what I am talking about. When we are learning about the transformation of sentence, and yet whenever we are learning about how to transform a compound sentence into a complex sentence, we learned about these two words, right? Whenever we can see but between two clauses in a compound sentence, we can turn that sentence into complex by using though, although, right? If we learn it on Bangla, though অথবা although অর্থ যদিও, অর্থাৎ আমরা যখন বলবো যদি এই কাজটা করেছি বা যদি এই কাজটা হবে, তো তখন এই ওয়ার্ডটা বসানো যাবে। আমরা যদি কম্পাউন্ড সেন্টেন্সে দেখি বাট অর্থ কিন্তু, বা অন দ্য আদার হ্যান্ড অপরপক্ষে, ইন দ্য কন্ট্রারি, ইন কন্ট্রাস্ট, এই সকল জাতীয় ওয়ার্ডগুলো আমরা কিন্তু গত দুই একটি ক্লাস আগে শিখেছিলাম। সো ওই ওয়ার্ডগুলো ব্যবহার করলে সেন্টেন্সটা হয়ে যায় কম্পাউন্ড। কিন্তু যদি আমরা ওই সকল জিনিসের আরো সিনোনিমস জানতে চাই, আরো প্রতিশব্দ জানতে চাই, তাহলে এর জন্য আরো দুটি প্রতিশব্দ হলো কি দো এবং অলদো। দো অলদো ব্যবহার করলে আমরা দুটি সেপারেট ক্লজকে যুক্ত করতে পারি। এই জাতীয় ওয়ার্ডগুলো মূলত ব্যবহার হয় দুটি সেপারেট ক্লজ, শুধুমাত্র দুটি সেপারেট ক্লজ তা নয়, দুটি সেপারেট মিনিংফুল ক্লজ, অর্থাৎ একটি ক্লজের সাথে আরেকটি ক্লজের কোনো অর্থ মিলবে না, এরকম দুটি বাক্যকে যখন আমরা দুটি ক্লজকে একটি বাক্যে আবদ্ধ করতে যাব, তখন আমরা দো এবং অলদো ব্যবহার করব। কথা বোঝাতে পেরেছি? যেমন দেখো এখানে দেওয়া আছে দো হি ওয়ার্কড হার্ড হি কুড নট গেট GPA 5, ঠিক আছে? তো দো অলদো এখানে বোঝাচ্ছে যদিও সে অনেক কঠোর পরিশ্রম করেছে কিন্তু তারপরে সে GPA 5 পায়নি। তারপর দেখো দো দ্য ম্যান ইজ রিচ হি ইজ নট হ্যাপি, যদিও লোকটি অনেক ধনী তারপরে সে সুখী নয়, ঠিক আছে? দো অথবা অলদো কথাটি কিভাবে আমাদের কাজে লাগে। সো আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। পরের রুলটাও কিন্তু খুবই ফ্যামিলিয়ার, এটার সাথে সামঞ্জস্য মানে সঙ্গতিপূর্ণ একটা ওয়ার্ড, ইন স্পাইট অফ অথবা ডিসপাইট। যখন আমরা কম্পাউন্ড সেন্টেন্সকে যখন কমপ্লেক্স সেন্টেন্সে রূপান্তর করেছিলাম, অর্থাৎ বাট অথবা অন দ্য আদার হ্যান্ড অথবা ইন দ্য কন্ট্রারি অথবা ইন কন্ট্রাস্ট, এই অন দ্য কন্ট্রারি এই সকল ওয়ার্ডগুলো দেখেছিলাম, এই সকল ওয়ার্ডকে যখন কমপ্লেক্স করেছি তখন ছিল কি দো এবং অলদো। এখন যদি আমরা এই কমপ্লেক্স সেন্টেন্সকে যদি আমরা সিম্পল করতে চাই, তখন আমাদের বসাতে হবে কি ইন স্পাইট অফ অথবা ডিসপাইট। তার মানে বাট, দো, অলদো, অন দ্য আদার হ্যান্ড এই সকল জাতীয় সেন্টেন্স ওয়ার্ডের আরেকটা সিনোনিম হলো ইন স্পাইট অফ অথবা ডিসপাইট।
কিন্তু আগের ওয়ার্ডগুলোর সাথে এটার কিছু দুইটা পার্থক্য আছে। পার্থক্য কি আমি বলে দিচ্ছি। প্রথম পার্থক্য হলো আগের যে ওয়ার্ডগুলো দেখেছি অর্থাৎ দো অল দো অথবা বাট অন দ্য আদার হ্যান্ড ইন দ্য তারপরে ইন কন্ট্রাস্ট অথবা ইন দ্য কন্ট্রারি, এই সকল ওয়ার্ডগুলো দুইটা ক্লজকে, দুইটা সেপারেট মিনিংফুল ক্লজকে একসাথে কানেক্ট করতে পারে। কিন্তু ইন স্পাইট অফ অথবা ডিসপাইট যদিও সেম অর্থ অর্থাৎ মানে সেম কাইন্ড অফ কাজ করে, কিন্তু এটা দুইটা ক্লজকে যুক্ত করতে পারে না। এটা একটা ক্লজের সাথে একটা ফ্রেজকে যুক্ত করে, অর্থাৎ একটা পূর্ণ বাক্যের সাথে একটা অপূর্ণ বাক্যকে যুক্ত করে। আর আরেকটা জিনিস মেনশন করে দিচ্ছি, যেটা দ্বিতীয় তফাৎ, এটা হলো ইন স্পাইট অফ হলো অ্যাফার্মেটিভ আর ডিসপাইট হলো নেগেটিভ। ঠিক আছে, ইন স্পাইট অফ অর্থ অ্যাফার্মেটিভ আর ডিসপাইট হলো নেগেটিভ। তো কোন সেন্টেন্সে যদি আমরা ডিসপাইট দেখি আমরা বুঝে নেব এটা একটা নেগেটিভ সেন্টেন্স। তো দেখো এখানে দেওয়া আছে ইনস্পাইট অফ অথবা ডিসপাইট থাকলে সত্ত্বেও একটি সেন্টেন্স বা ক্লজের সঙ্গে অপর একটি বিপরীত ভাব প্রকাশ করা ফ্রেজকে যুক্ত করতে এ ধরনের লিঙ্কার ব্যবহৃত হয়। আশা করি এই রুলটা বুঝতে পেরেছো, অর্থাৎ একটি ক্লজকে একটি ফ্রেজের সাথে যুক্ত করতে ব্যবহার করা হয়। আমি কিছু উদাহরণ দিয়ে দিয়েছি আরো সহজে বোঝার জন্য। যেমন দেখো এখানে দেওয়া আছে ইনস্পাইট অফ হিজ হার্ড লেবার কাউসার কুড নট রিচ হিজ গোল। তার কঠোর পরিশ্রমের পরে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারলো না। তারপরে হি অ্যাটেন্ডেড দ্য মিটিং ডিসপাইট বিং সিক, অর্থাৎ অসুস্থ হওয়ার সত্ত্বেও সে কি করেছে, তার মিটিংটি অ্যাটেন্ড করেছে। তারপরে দেখো ইনস্পাইট অফ হিজ ইলনেস হি অ্যাটেন্ডেড দ্য মিটিং। দেখেছো কত সুন্দরভাবে সেন্টেন্সগুলোকে অ্যাট্রাকটিভ আর শুনতে ভালো শোনা যায়। তো এই ছিল মোটামুটি সেপারেট ক্লজকে যুক্ত করার সিস্টেম। পরবর্তীতে যদি আমরা দেখি রুল 54-এ দেখো কিছু অনেক ফ্যামিলিয়ার ওয়ার্ড আছে যেগুলো আমাদেরকে ইতিহাস বর্ণনা করার ক্ষেত্রে ব্যবহার করা যায়। যেমন দেখো ওয়ান্স আপন এ টাইম, মেনি ডেজ এগো, লং এগো, ইন এনশিয়েন্ট টাইম, ইন দ্য পাস্ট। সো এই সকল ওয়ার্ডগুলো আমরা মূলত ব্যবহার করি যখন আমরা অতীতের কিছু বর্ণনা করতে যাব বা অতীতের কিছুকে বলতে যাব, তখন কিন্তু আমরা এই জাতীয় ওয়ার্ড ব্যবহার করি, রাইট? যেমন দেখো ওয়ান্স অর্থ একদা, ওয়ান্স আপন এ টাইম অর্থ অনেক একদা কোন এক সময়, মেনি ডেজ এগো অনেক দিন আগে, লং এগো অনেক আগের কথা, ইন দ্য এনশিয়েন্ট টাইম প্রাচীনকালে, ইন দ্য পাস্ট অর্থাৎ অতীতকালে। সো এই সকল ওয়ার্ডগুলো আমরা কখন বলি, যখন অতীতে কোনো বহমান কথা নিয়ে আমরা আলোচনা করব বা ইতিহাসের কিছু আলোচনা করব, তখন এই ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করতে পারি। যেমন দেখো এখানে দেওয়া আছে, আমরা যদি উদাহরণ দিই তাহলে আরো ভালো বুঝবা। যেমন দেখো দেওয়া আছে ওয়ান্স আপন এ টাইম দেয়ার ওয়াজ এ পাওয়ারফুল কিং ইন বাংলাদেশ। ঠিক আছে, একদা এক সময় বাংলাদেশে খুব শক্তিশালী একজন রাজা ছিল। তারপরে দেখো once upon a time, many days ago, long ago, in the ancient time, there lived a king. So আমার কাছে এখানে সবচেয়ে মজা লাগে বলতে long ago এই কথাটা অনেকটা যে আমাদের দাদা দাদি আমাদের গল্প শোনাইতো না ছোটবেলায়, ওইরকম মতো বোঝা যায়। So long ago there lived a king who was fond of knowing his future from astrologers. কথা বোঝা গেছে? সো আশা করি এটাও বুঝতে পেরেছো। তারপর দেখো ইন দ্য পাস্ট উই হ্যাড মাচ বাট নাও উই হ্যাভ মাচ বাট নাও উই হ্যাভ ভেরি লেস, অর্থাৎ অতীতে আমাদের কাছে অনেক ছিল কিন্তু এখন আমাদের কাছে খুবই কম আছে। সো আশা করি এই রুলটাও বুঝতে পেরেছো। আমরা যদি পরবর্তী রুলে চলে যাই, এখানে একটা ছোট্ট শব্দ আছে কিন্তু এটা খুবই কার্যকরী, এটা হলো ইয়েট কিন্তু একটি সিনোনিম। কিসের সিনোনিম? ওই যে আমরা শিখছিলাম বাট অথবা অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, ঠিক আছে। তারপরে কমপ্লেক্স সেন্টেন্সে ছিল দো অথবা অল দো, তারপরে হলো আমাদের সিম্পল সেন্টেন্সে ছিল ইন স্পাইট অফ অথবা ডিসপাইট। এই সকল ওয়ার্ডগুলোর আরেকটা ছোট্ট সিনোনিম হলো ইয়েট অর্থ হলো তারপরেও। তার মানে এই ওয়ার্ডটাও দুইটা কমপ্লিটলি সেপারেট মিনিংফুল ক্লজকে যুক্ত করার কাজে লাগে। যেমন দেখো বিপরীত ধর্মী বা বিপরীত ভাব প্রকাশক কোনো কাজ, ঘটনা বা কোনো বৈশিষ্ট্য প্রকাশ করতে এই লিঙ্কার ব্যবহৃত হয়। যেমন দেখো দেওয়া আছে আই হোল্ড হিম সেভারাল টাইমস টু কমপ্লিট দ্য ওয়ার্ক। আমি মানে অনেকবার তাকে ধরেছি কাজটা করার জন্য কিন্তু সেই কাজটা করেনি। তারপর দেখো মেনি থিংস আর চেঞ্জিং নাও yet people are here still quite polite and friendly. অনেক জিনিস পরিবর্তন হচ্ছে কিন্তু তারপরেও এখানে লোকজন খুবই বন্ধুত্ব সুলভ। তারপর দেখো হি ইজ পোর yet he is happy. সে দুঃখী কিন্তু তারপরে সে সুখী। সো আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। পরবর্তী রুল হলো দেখো as if, as though বা as it were। এই তিনটা ওয়ার্ড কিন্তু অনেক শিখেছো, অনেক আলোচনা করেছিলাম যখন আমরা কমপ্লিটিং সেন্টেন্স শিখেছি, তখন শিখেছিলাম যে as if অথবা as though থাকলে পরবর্তী সেন্টেন্সটা পাস্ট টেন্সে হয়, রাইট? সো আশা করি এই রুলটা তোমরা খুব সহজেই বুঝবে, উদাহরণ দেখে নিবে।
পরবর্তী রুলে যদি যাই, এখানে দেখো এটা সর্বশেষ রুল এবং এই কথাটাও শেষ অনুযায়ী আছে, অর্থাৎ টু দ্য লাস্ট টিল দ্য এন্ড টু এ ক্লোজ। অর্থাৎ যখন আমরা বলবো শেষ পর্যন্ত সেই কাজটা করেছে বা শেষ পর্যন্ত ছিল বা শেষ পর্যন্ত সে চেষ্টা করে গেছে, সেই ক্ষেত্রে আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি, টু দ্য লাস্ট টিল দ্য এন্ড টু এ ক্লোজ। ঠিক আছে, যেমন দেখো দেওয়া আছে অল দ্য অডিয়েন্স ওয়ার প্রেজেন্ট টিল দ্য এন্ড, উই ফট টু দ্য লাস্ট টু সেভ আওয়ার কান্ট্রি। তারপরে হি ওয়াজ প্রেজেন্ট ইন দ্য মিটিং টিল দ্য এন্ড। তারপরে দ্য মার্টিয়ার্স ফট এগেইনস্ট দ্য ইনভেডিং পাকিস্তানি আর্মি টিল দ্য এন্ড টু দ্য লাস্ট। সো আশা করি রুলগুলো সব বুঝাতে পেরেছি। তো I'm pretty much sure that I have been able to explain all the rules in detail to you. So if you learned something new today, then please hit the like button and share my classes to all the students around you. And if you didn't subscribe to my channel yet, please subscribe to my channel and press the bell icon so that you can be notified about all of our classes. So that's all for today. I will come to you with another video on board questions. Until then, stay home, stay safe and never stop learning. Assalamu alaikum.